কবিতা সুখের সন্ধানে, কবি মোহাম্মদ সিরাজুল হক। আমি সুখের কথা বলছি, যে সুখ অট্টালিকায় খোলা আকাশের নিচে অথবা হতদরিদ্রের ক্ষুধার কোরাসে মিশে আছে, যে সুখ পাখির পালকে প্রভাতের বুক বাঁধা, স্বপ্ন যাত্রায় নিরাপোষ শ্রম গাথে। আমি সুখের কথা বলছি, যে সুখ পথে হাঁটে মাঠে ঘাটে নদে খালে জলে স্থলে দু চোখের সীমাহীন প্রান্তরে প্রত্যহ উকিয়াকে জীবন জীবিকার কোষে। ক্রীড়া চুরি খুন ধর্ষণ হিংসা প্রহসন দ্রোহ সংঘাতে অনুভূতি বিন্যাসে যে সুখ রহস্য ভুল আর ফুল হয়ে ফোটে। আমি সুখের কথা বলছি, যে সুখের সন্ধানে রৌদ্র দাহ হয় শ্রমজীবীর ত্বক, আমলা কামলা চিকিৎসক শিক্ষক রত সকর্ম যাপনে। কৃষক জেলে হকার ভিক্ষুক যে যার মতো পথে প্রান্তরে উন্মুখ, সুখের মুক্ত দানা সন্ধানে। আমি সুখের কথা বলছি, যে সুখের অন্ধ বাঁকে নির্মম নিষ্ঠুরতা গৃহ সমাজ রাষ্ট্রের পলেস্তরায় একে দেয় অসুখের গান। চমকে যায় মানবতা, থেমে যায় হিংসা, বিষে প্রাণ মহ আর নীতিহীন আয়োজনে অশান্ত সুখের উঠান। আমি সুখের কথা বলছি, যে সুখ চোখে মনে জাগায় তীব্র সম্মোহন, যে সুখে সুখী না পৃথিবীর কেউ, তার কাছে নত হয় সত্তার সুর। অবচেতনের অঘোর ঘুমে ঢেকে থাকে চেতনার ভোর। আসলে যে সুখের কথা বলছি, সেই সুখে তাবৎ মানুষেরা কতটুকু সুখী? সুখ নেই কোথাও, তবে সুখ অনুভবে। সুখ আছে আশেপাশে সহজ চকে, পথে হাঁটে মাঠে ঘাটে অট্টালিকা অথবা খোলা আকাশের নিচে বালিয়ার ঘাসে। সুখ আছে ছেঁড়া বসনে যে ভিখারী উপোস উদর যাতনা ঢেকে এক চিলতে হাসে। সুখ নেই কোথাও, তবে সুখ অনুভবেই।